কেমন আছেন সবাই? আমাদের চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ট্রাভেলিং অ্যাডভেঞ্চার আমাদের সবার পছন্দ। সেই ট্রাভেলিং স্পট যদি হয় বেশ রোমাঞ্চকর আর অনেকটা রহস্যময়, তাহলে তো ব্যাপারটা বেশ জমে যায়, ঠিক না? হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের জানাবো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের বেশ রোমাঞ্চকর একটা জায়গা নিয়ে। জায়গাটি সম্পর্কে জেনে আপনারাও বেশ মজা পাবেন, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। ভারতের কেদারনাথ জায়গাটি সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, কিন্তু আমরা কি বদ্রীনাথ সম্পর্কে জানি? আজ আপনাদের আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের বদ্রীনাথের একটি জায়গা সম্পর্কে জানাবো। জায়গাটি ভারতের উত্তরাখণ্ডের বদ্রীনাথে একটা বিখ্যাত ট্যুরিস্ট স্পট। আমাদের সুপরিচিত তামিল অভিনেতা আল্লু অর্জুন অভিনীত বদ্রীনাথ ছবিতে এই জায়গাটি দেখানো হয়। আপনারা কি অনুমান করতে পারছেন আমি কোন জায়গাটার কথা বলছি? যারা ইতিমধ্যে ছবিটি দেখে ফেলেছেন তারা কিন্তু বুঝে গেছেন, আর যারা দেখেননি তারা আমার সাথেই থাকুন ভিডিও শেষ পর্যন্ত, তাহলে আপনারাও এই রোমাঞ্চকর জায়গাটা সম্পর্কে জানতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের জানাবো বদ্রীনাথের বসুধারা জলপ্রপাতের কথা। এই বসুধারা জলপ্রপাতটি বদ্রীনাথ থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত। এই মনোমুগ্ধকর আকর্ষণীয় জলপ্রপাতটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 122 মিটার উপরে 400 ফিট উচ্চতা থেকে নেমে আসে। এই বসুধারা ঝর্ণা নিয়ে বেশ কিছু ধর্মীয় বিশ্বাস রয়েছে। বিশেষ করা হয় যে এই জলপ্রপাতের স্বর্গীয় সৌন্দর্য কেবল তারাই উপভোগ করতে পারে যারা পরিষ্কার, বিশুদ্ধ এবং পবিত্র মনের অধিকারী। কোনো পাপী ব্যক্তি এই জলধারার সামনে গেলে তার শরীরে এই ঝর্ণার পানি প্রবাহিত হবে না। যার শরীরে এই পানি পড়ে তাকে পুণ্যাত্মা বলে মনে করা হয়। অনেক দর্শনার্থী জানিয়েছেন এই বসুধারা থেকে অমৃতের সুবাস পাওয়া যায়। আরও বিশ্বাস আছে যে এই জল আয়ুর্বেদিক ভেষজ দ্বারা সমৃদ্ধ। এই জল যার উপরে পড়ে সে সুস্থ হয়ে ওঠে। কথিত আছে পাণ্ডবেরা স্বর্গারোহিণী যাত্রার পথে অহির মধ্য দিয়ে যান। সহদেব এই বসুধারার নিকট প্রাণ বিসর্জন দেন। অতীতে ভাইয়ের মৃত্যু তাদেরকে দারুণভাবে মর্মাহত করে। মহাবলী ভীম পাথর নিক্ষেপ করে একটি সেতু নির্মাণ করেন। বিশ্বাস আছে সেই সেতু স্বর্গের দিকে যাত্রা করেছে। তাওই থেকে সেই সেতুকে ভীমপুল বলে বলা হয়। মহাভারতে এই বসুধারা ঝর্ণার কথা উল্লেখ রয়েছে। বসুধারা সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য আপনাদেরকে জানালাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানাবেন। এইরকম আরও বেশ রোমাঞ্চকর কিছু তথ্য জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।